গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে কী বার? আজকে সোমবার এবং এখন বাজে সকাল 9টা। বাবার বার। তো যাই হোক, তো আজকে আমি নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, নেক ক্র্যাকিং চ্যালেঞ্জ উইথ পার্টনার। আর পার্টনার হচ্ছে আমার হাজব্যান্ড। তো এই নেক ক্র্যাকিং চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমার মনের মধ্যে যে রাগ, ক্ষোভ, অভিমান যা কিছু জমে আছে, আমি সেটা ওর উপর পূরণ করে নেবো। ঠিক আছে? সেই পানিশমেন্টটা দিয়ে আমার মনের যে এমনটা একটু শান্তি হবে বা ঠান্ডা হবে। তো এর মধ্যে মাঝে মাঝে হয়তো গলাটা টিপেও দিতে পারি। তো চলো আর বেশি কথা না বলে চ্যালেঞ্জটা শুরু করা যাক। ঠিক আছে? তো চলে এসো সামনে, দেখুন কিভাবে আমার হ্যাঁ ঘাটটা ভাঙছে। তো এই মুহূর্তে যে নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, তারা অবশ্যই প্লিজ তোমাদের সামনে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। তাহলে আমার ভিডিও সম্বন্ধিত নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, কারণ নতুন পুরনো সমস্ত বন্ধুদের বলছি, তোমাদের সাপোর্ট ছাড়া আমার চলার পথটা কিছুতেই এগিয়ে যাবে না বা মসৃণ হবে না। তাই তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে দরকার। তো চলো তাহলে মূল ভিডিওর দিকে যাওয়া যাক, কেমন? আর আরেকটা কথা বন্ধুরা, আপনারা বাড়িতে প্লিজ এটা কেউ ট্রাই করবেন না। জাস্ট এটা একটা ফানি ভিডিও এবং আপনাদের রিকোয়েস্ট রাখার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমরা একেবারে কেউই এটা প্রফেশনালি এরম ক্যাক বা কিছু জানি না। তো জাস্ট এটা আপনাদের রিকোয়েস্ট রাখার জন্যই আমরা করছি, কেমন? তা চলুন একেবারে সরাসরি মূল ভিডিওর দিকে আমরা যাই। একটা কমেডিয়ান ভিডিও। তো এই যে আমার হাত আর এই যে নেক, এবার একটু ভালো করে একটু হিলিয়ে নিচ্ছি ঠিকঠাক আছে। তো চলো। ঘর ফাটাচ্ছে না, ভাঙছে। ভেঙে গেল রে বাবা। এইবার মুরগি করছে রে। বাবরে, মেরে ফেলার প্ল্যান করছে বন্ধুরা। দেখুন, আপনারাই সাক্ষী থাকবেন। বাবরে, আর ট্রাই করে দেখি। হ্যাঁ, কোন দিকে কি বুঝতে পারছি না, নড়াচ্ছে এদিকে, ঘুরিয়ে দিচ্ছে ওদিকে। ঝাঁকিয়ে ধরি চুলটা ভালো ওষুধের মতো। আগে বলো কোন দিকে কি করবে। এবার বাঁ দিকে করি, না ডান দিকে? আর নয় এবার উপর দিকে নিচে করি। নিচে করে তারপর উপর করতে হয়। তো করছে তো দেখুন বন্ধুরা, একদম হাঁপিয়ে গেছে আর পুরো একদম ঘাড় একদম ক্র্যাক করে দিয়েছি। এর আর ক্ষমতা নেই। আর কোনোদিনও আমার ওপর কোনো কিছু কি বলে রাগ দেখানোর চেষ্টা করবে না, কারণ মনে থাকবে বন্ধ করে। এতক্ষণ তো আমি নেক ক্র্যাক করেছি, এবার আমার কি হালাত হবে জানি না। এই যে ধরছে। ঠিক আছে, তো চলো, এটা জাস্ট একটা ফানি ভিডিও, দেখতে থাকো। জানি না তোমাদের কতটা আনন্দ দিতে পারছি, তবে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবে, কেমন? চলো। বাবা গো, নিচের দিকে দেবো।
জি মেরে ফেলবে নাকি? এটা কি হচ্ছে? সো ফ্রেন্ডস, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আপনাদের কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আর এই ভিডিও দেখে আপনারা কতটা আনন্দিত হলেন বা কতটা আমরা আপনাদের আনন্দ দিতে পারলাম অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস পড়ে আমি ভীষণভাবে ইন্সপায়ার হই এবং আমার ভিডিও করার যে উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন আর চারপাশটার দিকেও একটু খেয়াল রাখবেন, কেমন? তো টাটা। আর অবশ্যই এই ভিডিওটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা জাস্ট একটা ফানি ভিডিও, একটা কমেডিয়ান ভিডিও, কেমন? বাই।